वेलकाम बैक फ्रेंड्स, आजकेर देश और राज्येर बाछाई करा ताजा पांचटी खबर निये हाजिर होयेछि। प्रत्येकटा खबर आपनार जन्य गुरुत्वपूर्ण होबे, अवश्यई शेष पर्यन्त देखबेन। भिडियोके मोटेओ स्किप करे देखबेन ना, नइले आपनि अनेक किछु मिस करबेन। अवश्यई शेष पर्यन्त देखबेन। आर बंधुरा, जारा एखोनो एई चैनलटिके सबस्क्राइब करेननि, भिडियोर नीचे लाल रंगेर सबस्क्राइब बाटन क्लिक करे पार्श्वे देखबेन एकटा बेल आइकन उठे आसबे, सेखाने क्लिक करार पर ओयाल नोटिफिकेशन ऑन करे राखबेन। आरेकटा लाइक करते भुलबेन ना। प्रथम खबरे चोख राखबो, साइनी घोष के ग्रेप्तार करलो त्रिपुरार पुलिस। तो बंधुगण, की कारणे ताके ग्रेप्तार करा हलो, कि जानालेन पुलिसरा, विस्तारित जानिये देब, अवश्यई संगे थाकुन। तृणमूल नेत्री और अभिनेत्री साइनी घोष के ग्रेप्तार करा हलो त्रिपुराय। गतकाल रविवार दुपुरे आगरतला पुलिस ताके दीर्घ जेरा करार पर ग्रेप्तार करे। रात पहले त्रिपुराय अभिषेक बंदोपाध्याय शहर। तृणमूल नेत्री और अभिनेत्री साइनी घोष के ग्रेप्तार करा हलो त्रिपुराय। गतकाल रविवार दुपुरे आगरतला पुलिस ताके दीर्घ जेरा करार पर ग्रेप्तार करे। रात पहले त्रिपुराय अभिषेक बंदोपाध्याय सफर। तार ठीक 24 घंटा आगे ये ग्रेप्तारी ने उत्ताल त्रिपुरा। तृणमूलर अभियोग, आगरतला पूर्व महिला थाना घिरे बीजेपी रीतिमत तांडव चालिये। दुष्कृतीदेर हामलाय रक्तक्त हयेछेन एकाधिक तृणमूल कर्मी और नेता। घटनार सूत्रपात गतकाल सन्धे। आगरतलाय आश्रम चमनीते एकटी सभा छिल बीजेपीर, ताते मूल बक्ता छिलेन मुख्यमंत्री विप्लव देव। सेई सभार परेई आगरतला पूर्व महिला थानाय पुलिसेर काछे अभियोग दायर करा हय। मुख्यमंत्री सभा चलाकालीन नाकि साइनी घोष एकटी स्कॉर्पियो गाड़ीते करे द्रुत गतिते सभार दिके एगिये आसते थाकेन। सेई गाड़ीते दुष्कृति छिल बलेओ दाबि करा हय पुलिसेर काछे। आरो अभियोग, सायनीर से गाड़ी थेके छोड़ा हुए ढील पाथर, सभार उद्देश्य करा हुए गालागालीज, एरपर द्रुत गतिते चम्पट दे गाड़ीटी। एई घटनाय मुख्यमंत्री निरापत्ता विघ्नित हुए बोले अभियोग दायर हले सेई भित्तिते मामला रुजू करेछे पुलिस। एरपरे गत रविवार दुपुरे साइनी घोष के डाका हुए छिलो थानाय, दीर्घ जेरार पर ग्रेप्तार करा हय ताके। एरपरे ट्यूट करे खूब उग्र दें कुणाल घोष, दाबी करें अन्याय भावे ग्रेप्तार करा हुए साइनी घोष के। साइनी घोष के थानाय डाकार पर थेके तार संगे थानाय रयेछेन सुस्मिता देव, अर्पिता घोष और कुणाल घोष। साइनी के ना छाड़ा पर्यन्त तारा थानाते थाकबेन बोले जानानो हयेछे। एर मध्ये बीजेपीर बिरुद्धे पाल्टा अभियोग उठेछे थानाय ढुके हामला चालानोर। थानार बाइरे लाठी हाते हेलमेट पड़े बीजेपी दुष्कृतीरा जमायत करेछे बोले दाबी तृणमूलेर। स्थानीय तृणमूल नेता सुबल भौमिकेर दाबी, पुलिसके काजे लागिये तृणमूलेर पथरोध करार चेष्टा करेछे बीजेपी नेता कर्मीदेर उपर। ईट बृष्टि चलछे, पुलिस नीरब दर्शक। परेर खबरे चोख राखबो, मुख्यमंत्री ममता बंदोपाध्यायेर भयंकर घोषणा, विप्लव देवेर राज्ये गुंडामिगिरि चलछे। কাল দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ধর্নায় বসবে তৃণমূল। তো বন্ধুগণ, বিস্তারিত জানিয়ে দেব, অবশ্যই সঙ্গে থাকুন। ত্রিপুরায় ইস্যুতে সোমবার দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করবেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকবে তৃণমূলে 15 সদস্যের একটি প্রতিনিধি দল। গত রবিবার আগরতলায় তৃণমূল নেত্রী সাইনি ঘোষের গ্রেপ্তারের পর তৎপর হয় শাসক দল, তৈরি করে যুদ্ধের নীল নকশা। সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে সোমবার দিল্লিতে তৃণমূল ধর্নায় বসবে, সংসদে দ্রুত দিল্লি পৌঁছতে বলা হয়েছে। রাজনৈতিক মহল সোমবারের ঘাসফুলের রণনীতিকে একটু অন্য চোখে দেখছে। তাদের মতে শাহী দরবারে মমতার হাজিরা এবং এই একই দিনে দলীয় সংসদে ধর্না কর্মসূচি সাম্প্রতিক অতীতে দেখা যায় না। উল্লেখ করা যেতে পারে ত্রিপুরার পুরভোটে রবিবার ছিল প্রচারের শেষ দিন, শনিবারের মতো রবিবার তপ্ত হয়ে ওঠে বিপ্লব রাজ্য। কার্যত প্রচারকে ছাপিয়ে গেল সাইনী ঘোষ গ্রেপ্তারি, তার বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ আনা হয়েছে, মামলা রুজু হয়েছে 307, 153 এবং 150 বি ধারায়। শনিবারের ঘটনার পর থেকে রবিবার অর্থাৎ পুরভোটের প্রচারের শেষ দিনও তপ্ত ছিল ত্রিপুরা। গত রবিবার সকাল থেকে আগরতলা পূর্ব থানায় ছিলেন সাইনী ঘোষ, তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। থানাতে ছিলেন সুস্মিতা দেব সহ অর্পিতা ঘোষ ও কুণাল ঘোষ। সাইনীকে না ছাড়া পর্যন্ত তারা থানাতে থাকবেন বলে জানিয়ে দেন। বিজেপির বিরুদ্ধে থানায় ঢুকে হামলা চালানোর অভিযোগ উঠে সুস্মিতার দাবি, থানার বাইরে লাঠি হাতে হেলমেট পরে জমায়েত করে বিজেপি। সাইনী থানায় ঢুকতেই আক্রমণ করেন বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা। পরের খবরে চোখ রাখবো, প্রতিদিন নয় স্কুল, এবার জোড় বিজোড়ে হবে ক্লাস, বিজ্ঞপ্তি পর্ষদের। তো বন্ধুগণ, এবার স্কুলে কিভাবে ক্লাস হবে বিস্তারিত জানিয়ে দেব, অবশ্যই সঙ্গে থাকুন। রোজ নয়, এবার স্কুলে জোড় বিজোড়ে ক্লাস হবে। দশমে দ্বাদশ শ্রেণী ক্লাস হবে সোমবার, বুধবার, শুক্রবার।
নবম এবং একাদশের ক্লাস হবে মঙ্গলবার এবং বৃহস্পতিবার। শনিবার কোনো ক্লাস হবে না। এছাড়া পর্ষদের তরফে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, 10:50 থেকে বিকেল 4:30 পর্যন্ত চলবে ক্লাস। পাহাড়ি অঞ্চলের সময়সীমা 9:30 থেকে বিকেল 3:30 পর্যন্ত করা হয়েছে। শনিবার স্কুলে কোনো ক্লাস হবে না। শনিবার অভিভাবকদের কাছ থেকে স্কুলগুলি ফিডব্যাক নেবে বলে জানা গেছে। সুতরাং ক্লাসের বিষয়ে আমূল পরিবর্তন ঘটিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করল মধ্যশিক্ষা পর্ষদ। দীর্ঘ 2 বছর পর 16 নভেম্বর থেকে খুলেছে স্কুল। প্রাথমিকভাবে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণী ক্লাস চলছে। পর্ষদের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল নবম এবং দশম শ্রেণী ক্লাস শুরু হবে সকাল 10:00 এবং ক্লাস শেষ হবে 3:30। ক্লাস করার জন্য সমস্ত পড়ুয়াদের 9:30 মধ্যে স্কুলে আসতে হবে। একাদশ এবং দ্বাদশ শ্রেণী ক্লাস শুরু হচ্ছিল 11:00 থেকে এবং চলছিল বিকেল 4:30 পর্যন্ত। এবার পর্ষদের তরফে জানিয়ে দেওয়া হলো প্রত্যেক দিন ক্লাস নয়, দশম এবং দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়া হবে সোমবার, বুধবার, শুক্রবার। নবম এবং একাদশের ক্লাস নেওয়া হবে মঙ্গলবার এবং বৃহস্পতিবার। কোভিড পরিস্থিতি মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করছেন অনেকে। এছাড়া শনিবার স্কুলগুলিতে কোনোরকম ক্লাস হবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ রোজ স্কুলে যেতে হবে না নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের। এর ফলে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। পরের খবরে চোখ রাখব, ফের বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সুজাতা মণ্ডল। তিনি নিজেই পরিষ্কার এমনটাই জানিয়ে দিলেন। সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে সৌমিত্র খা ও সুজাতা মণ্ডলের সম্পর্কের সমীকরণ। চলছে বিবাহ বিচ্ছেদের মামলা। ডিভোর্স হলে কি নতুন করে জীবন শুরু করবেন সুজাতা? ফের বাধা পড়বেন সাত পাকে। ঠিক কি বলেছেন সুজাতা মণ্ডল তার কথায় আমি অল্প বয়সী, কখনো যদি মনে হয় নিজেকে সাজানো প্রয়োজন তখন ভাবব, সময়ে সবটাই প্রকাশ পাবে। তবে কোনোদিন যদি নিজেকে নতুন করে সাজানোর সিদ্ধান্ত নিই সেদিন সেই খবর অবশ্যই সংবাদ মাধ্যমের সঙ্গে ভাগ করে নেব। সৌমিত্র খা প্রসঙ্গেও মুখ খুলেছেন সুজাতা, বললেন বিয়ে ডিভোর্স সবটাই জীবনের অঙ্গ, কখনো জীবনে কি হবে তা কেউ বলতে পারে না, কিন্তু এতটুকু বলতে পারি আমি কোনোদিনও তার অমঙ্গল কামনা করিনি। অর্থাৎ দূরত্ব বাড়লেও সৌমিত্রর প্রতি তার সম্মান যে কমেনি তা বুঝিয়ে দিয়েছেন সুজাতা। রাজনীতির ময়দানে বারবারই একসঙ্গে লড়াই করেছেন সৌমিত্র সুজাতা। 2019 লোকসভা নির্বাচনে স্বামীর হয়ে প্রচার চালিয়েছিলেন সুজাতা। জয়ের মুকুট উঠেছিল সৌমিত্রর মাথায়, কিন্তু 21 নির্বাচনের আগে হঠাৎই ছন্দ পতন। আচমকা তৃণমূলে যোগ দিলেন সুজাতা। স্ত্রী এই সিদ্ধান্ত একেবারে মেনে নিতে পারেননি বিজেপি সাংসদ সৌমিত্র। সাংবাদিক বৈঠকে রীতিমতো কাঁদতে দেখা গিয়েছিল তাকে। তৃণমূলের বিরুদ্ধে তার বাড়ির লক্ষ্মী চুরির অভিযোগ করেছিলেন সৌমিত্র। সেই দিনই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিলেন সাংসদ, তবে বিচ্ছেদ চাননি সুজাতা। তৃণমূল নেত্রী বারবার বলেছিলেন রাজনীতি আর ব্যক্তিগত জীবন একেবারে আলাদা, তাই বিচ্ছেদ নয়, একসঙ্গে সংসার করতে চান তিনি। কিন্তু তাতে নিজের অবস্থান থেকে নড়েননি সৌমিত্র। বর্তমানে ডিভোর্সের মামলা চলছে তাদের। আইনিভাবে বিচ্ছেদ হলেই কি নতুন সম্পর্কে বাধা পড়বেন সুজাতা? তৃণমূল নেত্রী সাফ না জানালেও তার ইঙ্গিত কিন্তু ইতিবাচক। পরের খবরে চোখ রাখব, বিরাট সুখবর, বিনামূল্যে এলপিজি সংযোগ নিতে চান? কেন্দ্র আনছে বড় পরিবর্তন। জেনে নিন কী বড় পরিবর্তন আছে, কীভাবে পাওয়া যাবে ফ্রিতে গ্যাস। গ্যাসের দাম নিয়ে নাজেহাল মধ্যবিত্ত পরিবারের মানুষেরা, তার মধ্যেই প্রতি মাসে গ্যাসের ক্ষেত্রে আপডেট হচ্ছে নতুন নিয়ম। সম্প্রতি সরকারের তরফে উজ্জ্বলা গ্যাসের ক্ষেত্রে কিছু পরিবর্তন আনার চিন্তাভাবনা করা হচ্ছে। এই প্রকল্পে যদি কেউ নতুন গ্যাস নিতে চান তাহলে কেন্দ্র এই গ্যাসের ভর্তুকির ক্ষেত্রে যে পরিবর্তনের কথা ভাবছে সেটি নিয়ে ওয়াকিবহল হওয়া উচিত। শীঘ্রই গ্যাসের ভর্তুকির ক্ষেত্রে এই পরিবর্তন আসতে পারে। ওয়েল মার্কেটিং কোম্পানিগুলিকে অগ্রিম টাকা দেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার। এর ফলে ভর্তুকির কমানোর ক্ষেত্রে আসতে পারে একাধিক পরিবর্তন। মূলত 2016 এই প্রকল্পের সূচনা করেন নরেন্দ্র মোদী। যারা দরিদ্র সীমার নিচে রয়েছে তাদের জন্য গ্যাসের এই প্রকল্প আনেন, যাতে গোটা দেশের মানুষ গ্যাসের সুবিধা পেতে পারেন। পাশাপাশি করোনা আবহের সময় বহু মানুষ যারা এই প্রকল্পের আওতায় গ্যাস নিয়েছেন তারা বিনামূল্যে গ্যাস পেয়েছেন। প্রসঙ্গত এতদিন এই গ্যাসের দাম পড়ত 3200 টাকা, যার মধ্যে সরকার দিত 1600 এবং ভর্তুকি হিসেবে দেওয়া হতো 1600, যেটি গ্রাহকদের কিস্তির মাধ্যমে দিতে হতো। এই ভর্তুকির ক্ষেত্রে হতে চলেছে নয়া পরিবর্তন।